ভাই, একটা না গরিব ছেলে ছিল। তার বাবার কাছে না একটা সাইকেল আবদার করতেছিল। বলতেছিল, বাবা, ওই বাবা, আমাকে না একটা সাইকেল কিনে দেবা। তার বাবা বলছিল, বাবা রে, আমার তো এত সামর্থ্য নাই যে তোমাকে আমি সাইকেলটা কিনে দেব। কিভাবে তোমাকে সাইকেল কিনে দেব? আমার তো এত টাকা নাই যে আমি তোমাকে সাইকেলটা কিনে দেব। তো ছেলেটা এই কথাটা শুনে চুপ হয়ে গেল। ঘৃণায় যে আমার বাবাটা সাইকেলটা কিনে দিতে পারবে না। তো ছেলেটার কি ভাই এইটাই দোষ ছিল, সে গরিব ঘরে জন্ম নিয়েছিল? না রে ভাই, তার বাবার সামর্থ্য ছিল না যে তাকে সাইকেলটা কিনে দেবে। যা ভাই, তোমার বাবার সামর্থ্য নেই কেনার, সেটা তুমি আবদার করো না। জানো তোমার বাবা তোমার কাছে ছোট না হয়ে যায়, কষ্ট না পায়। বাবাকে কোনোদিন কষ্ট দিও না রে ভাই।